কিসের কিসের আওয়াজ পারো তুমি? কুকুরের, আর বিড়ালের, আর শিয়াল। তাহলে কুকুরের আওয়াজটা করো। এবার শিয়ালে হাত ছড়ি বল ভালো করে ভালো করে ভালো করে। এটা মেকুরের কর না কর না। কুকুরের বাচ্চাটা কর অনেকক্ষণ করবে। কর কুকুরের বাচ্চাটা কর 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 কিচ্ছু না কর। কেউ কেউ কর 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 কর। শিয়ালেরটাও একটু করো, শিয়ালেরটা কর। শিয়াল। তাহলে কুকুরের আওয়াজটা কর। কুকুরের বাচ্চাটা। কুকুরের বাচ্চাটা। এটা শিয়ালের, বিড়ালের।